আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্র্যাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার নতুন একটি রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে স্ক্রিনে যে ট্র্যাক্টরটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির অলরাউন্ডার 55। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন গাড়ি সম্পর্কে বিস্তারিত জানার জন্য। এছাড়াও আমরা মালিক পক্ষর নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নেবেন এই গাড়ি সম্পর্কে। ভিউয়ার্স, যে ট্র্যাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সোনালিকা কোম্পানির অলরাউন্ডার 55 2021 সালের গাড়ি। এটা 2021 সাল থেকে এই গাড়িটি ব্যবহার করা হচ্ছে। এখন পর্যন্ত শুধুমাত্র রুটাভেটারে কাজ করানো হয়েছে, এছাড়া টলিতে ইউজ করা হয়নি, শুধুমাত্র রুটাভেটার বা চাষের কাজে ব্যবহার করা হয়েছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ইঞ্জিনে এখনো পর্যন্ত কোনো কাজ করানো হয়নি, তার মানে ইঞ্জিনের এখনো পর্যন্ত একটা নাটও টাচ করা হয়নি, আনটাচ অবস্থায় ইঞ্জিনটি এখনো আছে। শুধুমাত্র ক্লাস প্লেটে কাজ করানো হয়েছে, এ ব্যতীত ইঞ্জিনে এখনো পর্যন্ত কোনো কাজ করানো হয়নি। গাড়িটি এখন পর্যন্ত 3600 ঘন্টা চলেছে। আমি আবারও বলছি, গাড়িটি এখন পর্যন্ত 3600 ঘন্টা চলেছে মাত্র। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা খালি ইঞ্জিন। আপনারা যদি নিতে চান তাহলে খালি ইঞ্জিন এই গাড়িটির দাম পড়বে 4,50,000 টাকা। 4,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটি নিতে পারবেন এবং এর ভিতরে দামাদামির অপশান আছে। অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশান আছে এর ভিতরে। গাড়িটির চাকা এখনও অরিজিনাল টায়ার আছে, গাড়িটির চাকার টায়ার এখনও 40%-এর উপরে বিট আছে। আমি আবারও বলছি, গাড়িটির চাকার এখনও 40%-এর উপরে টায়ারের বিট আছে। ভিউয়ার্স, এই ট্র্যাক্টরটি কিনতে হলে আপনাদেরকে ঠাকুরগাঁ জেলা থানা হরিপুর থেকে এই ট্র্যাক্টরটি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, আপনারা যদি এই ট্র্যাক্টরটা কিনতে চান তাহলে জেলা ঠাকুরগাঁ থানা হরিপুর থেকে এই ট্র্যাক্টরটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে যাচাই বাছাই করে ট্র্যাক্টরটা ক্রয় করতে পারবেন। ট্র্যাক্টর কেনার সময় সবসময় সতর্কতা অবলম্বন করবেন। আপনারা যেখান থেকে ট্র্যাক্টর কিনবেন যাচাই বাছাই করে নিজ দায়িত্বে ট্র্যাক্টরগুলো ক্রয় করবেন। ভিউয়ার্স, এছাড়াও যদি আপনারা অন্য কোনো ট্র্যাক্টর নিতে চান, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে ট্র্যাক্টরগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শেষে গাড়িটি স্টার্ট করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।